আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। 24 ইঞ্চি এলইডি টিভি সোনি। তো সমস্যাটা হচ্ছে সাউন্ড নেই। আমি এক নতুন মাইক লাগার পরও সাউন্ড পাই নেই। দেখেন তার ভিডিও চলতেছে, কি ভিডিও চলতেছে, সাউন্ড নেই। তো এটা হচ্ছে চিপস আইসি, দেখেন এই যে ছোটো আইসি। আর আইসি টিভির পোর্টের নাম্বার দেখাচ্ছি আপনাদেরকে। ওর নাম্বার হচ্ছে TP.RD8503.PA671। তো এই বোর্ডে শুধু এই আইসি সামনে থাকে। তো আমরা কাজ করব। এটা হচ্ছে সঠিক সলিউশন হচ্ছে, সমাধান হচ্ছে। আমরা একটা রেজিস্ট্যান্ট নেব, দেখব যে এখানে আমরা রেজিস্ট্যান্ট নিয়েছি 47 ওমসের, 47 কিলো বা ওমস, কিলো ওমস। আমরা এই কাজটা করব। তো আমরা এই রেজিস্ট্যান্টটা লাগাবো আইসিতে। লাগার পর দেখবো সাউন্ডটা আসতেছে না আসতেছে। দেখেন আপনারা, লাগার পর আইসিটা লাগার পরে সাউন্ডটা অটোমেটিক চলে আসতেছে। আইসির এই সাইডে লাগাবো। ব্যাকটেরিয়ার চেয়ে প্রায় 5000 গুণ চলে আসছে। ফরাসি ক্যারিবীয় খুলে দিলাম আর বন্ধ হয়ে গেল। এই রেজিস্ট্যান্টটা লাগা দেবো এখানে আমরা। আমরা এই রেজিস্ট্যান্টটা লাগিয়ে নিয়েছি। এখন টিভিটাকে আমরা এক্সট্রা রিলিজ করবো। টিভি অন করলাম, টিভি অন হয়ে গেছে। মাইকে খুলে দিলাম। আর অরিজিনাল যে মাইকটা ছিল আমি লাগিয়ে দেবো, লাইনটা দেবো, সংযোগ দেবো। তো ফ্রেন্ড, রেজিস্ট্যান্টটা লাগাই দিয়েছি, আইসি 2 পিনে সংযোগ করে দিয়েছি। এরপর ইনশাল্লাহ সাউন্ড চলে আসছে। আমার ভিডিওটা কাউকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, এবং ফেসবুকে লাইক করবেন, শেয়ার করবেন। কেউ যদি নিজেকে আপডেট করতে চান, কাজ শিখতে চান, অবশ্যই আমি স্ক্রিনে এখন নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা আলিবন্দর, সিটি বন্দর রোড, মা বাবা ইলেকট্রনিক্স, প্রোপাইটার মোহাম্মদ হাজির রহমান। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে পর্যন্ত।